কাব্যগ্রন্থ বিবর্ণ নদী ও শৈশবের কবিতা থেকে একটি এখন পাঠ করে শোনাচ্ছি। মরণ। মরণ, চলো তোমার সাথে বন্ধুত্ব গভীর করি। সহপাঠী, শৈশবের খেলার সাথী, বাল্য বন্ধুর মতো নয়, তার চেয়েও ঘনিষ্ঠ, অনেক বেশি আপন, আত্মায় প্রবিষ্ট আত্মীয় সমান, জীবনের সাথে সম্পর্ক যেমন। মরণ, তোমার সৌন্দর্যে আমি মুগ্ধ হই না। স্কুল জীবনের প্রেমিকা, পাড়ায় প্রণয়াবদ্ধ বালিকা, মেলার আসরে নৃত্যশিল্পী দেখে যেমন হয়। পর্বতের উচ্চতা, সাগরের বিশালতা, আকাশের উদারতা আমায় মুগ্ধ করে। তোমার সৌন্দর্যে আমি নির্বাক, হতবিহ্বল হয়ে যাই। মরণ, চলো তোমার সাথে বসবাস স্থায়ী করে নেই। শয়নের খাট, বিছানার চাদর, খাবার থালা, জলপানের পাত্রের মতো নয়, জন্মে ব্যবহৃত গৃহ, জন্মলগ্নের দোলনা, বারান্দায় পাতা ইজি চেয়ার, শানকিতে পান্তা ভাতের মতো স্থায়িত্ব নয়। পাঁজরে আচ্ছাদিত হৃৎপিণ্ডের শব্দের মতো স্থায়ী সম্পর্ক চাই। মরণ, চলো তোমার সাথে ভালোবাসার সম্পর্ক গড়ি। নববধূর কপোলে চুম্বন, সন্তানের ভূমিষ্ঠ হওয়ার প্রথম চিৎকার, প্রেমিকের মুচকি হাসির মতো নয়, ভাটিয়ালি সুরে, দূতরাত তারে যাত্রাপালার নায়িকা যেমন করে ভোলায়। আমিও মজি সবুজ ঘাসে ফড়িংয়ের ভূত হয়ে থাকার মতো ভালোবাসায়। মরণ, চলো তোমার সাথে ভয়ের ব্যবধান ঘুচিয়ে ফেলি। পিতৃক্রোধের অগ্নিমূর্তি, শিক্ষক বিরক্তির রক্তচক্ষু, গ্রাম প্রধানের রক্তের হোলি খেলায় নয়, তোমার ভয়ঙ্কর বিভৎসতা, নৃশংস জীবন সংহার, নির্দয়তার প্রীতি ভুলে প্রথম বাসর গড়ে ভীতি জয় করে প্রীতিময় হয়ে ওঠার কৌশলে। মরণ, সব কিছু পিছনে ফেলে তোমার সাথে অনন্ত যাত্রা নিশ্চিন্তে।